वेलकम बैक टू माय चैनल आइरीन जया व्लॉग्स। आज के अनेक दिन पर हेलो फ्रेंड्स वेलकम बैक टू माय चैनल का बोललाम। अनेक दिन आमी व्लॉग पोस्ट करी नी, इच्छा करे ना दीते बिकॉज़ ऑफ सम रीजन। परे सेटा आमी आपनादेर साथे शेयर करब। और आमी एमनितेओ काजे आमार निजे व्यस्त थाकी, आमार काजे प्रेशर बेड़े गेछे ताई जोन्नो आरो देवा हय ना। आर एकटा रीजन आछे, सेटा आमी परे शेयर करब। तो आज के हे काली पुजो, तो सबाई के जाने हैप्पी काली पुजो। आज दिवाली आज हैप्पी काली पुजो हैप्पी दिवाली। और तारे आज के आज टाइगर ट्री डे। आज के 12th नवेम्बर टाइगर ट्री रिलीज होज अ डाई हार्ट सलमान खान फैन। हाउ कैन आई मिस द मूवी इन द फर्स्ट डे। हाँ माँ के तो देखते जो ही फर्स्ट डे, फर्स्ट शो ना ही देखते परलम, किंतु फर्स्ट डे फोर्थ शो हमें देखते जा 6:55 शो आचे। सातटा पाँच बोलो शुरू होत, तो सातटा पाँच हो जाए लेक मले सिनेपोलिस देखते। तो खूब ही एक्साइटेड। हमारे एक फ्रेंड ओ मैटनी शोते गेलो, ओ देखे इसे बोलो जे आइरीन मूवी बहुत अच्छा है, ओ डाई हार्ट सलमान खान फैन। तो खूब ही एक्साइटेड देखार जो, और हमें जाच्छी ताई जन्य रेडी हुए। आज के आमार मा काली पुजोते नतून जामा पड़े, एटा एक्चुअली आमार मा किनेछिलो बर्थडेते पड़ार जन्य, किन्तु आमार मा बर्थडेते बेरोयनी, बाड़ीतेई छिलो ताई जन्य तखन पड़ा हुए उठेनी, आज के पड़े निएछे। आमि बोललाम आज के भालो दिन आछे, पड़े ना, काली पुजो आछे। आमार बाबा आसेनी, आमार बाबा एकेबारे बेरोनोर इच्छे नेई। आपनि तो जानेन आमार बाबा अत बेरोय ना, बाड़ीतेई थाकते पछन्द करे। खबर देखबे एक बार सिगरेट खा देखे। हाँ ये दायित्व हमारे चोखे एक एक समय देखते पाए ना, से दायित्व फुलफिल करी। तो हाँ जेटा बोलछिलाम, बाबा बाड़ीते थाकबे, रेडी हुए सेजुगुले बेरिये गेछि। आमी ड्रेसटा नवमी दिन पड़ेछिलाम, एटाई आज के पड़े निलाम। आमार काछे नतुन एक टी शर्ट और एक पैंट आछे, बाट आमी पड़िनी, थाक पड़े अन्य दिन पड़े नेब। बाट हाँ जेमी सलमान खान बोले छे कोनो स्पॉइलर ना दीते, मुविटा एकदम स्पॉइल करते बारण करे छे, बिकॉज इट्स अ वेरी इम्पोर्टेंट थिंग फॉर सलमान खान, कैटरीना, इमरान हाशमी एज वेल एज फॉर सलमान खान फैंस। तो एकदम स्पॉइलर दीते बारण करे छे। आर जारा देखते आछे तादेरके रिक्वेस्ट करबो जाते एकदम जो स्पॉइलर ना शेयर करे। हाँ आमी अवश्यई बोलबो जे केमन लेगेछे मुविटा फ्रम माई पार्सपेक्टिव, बाट आमी कोनो स्पॉइलर देबो ना। तो चलुन जावा जाक। आज के बाद इंडिया मैचो आछे, काली पुजो देखा जाक आज के। आई होप इंडिया जाते जेते तई ना, कत एक्साइटेड मा जीतबे, कत एक्साइटेड आज के टाइगर ट्री एर जोन्नो प्रचुर। आमरा 2017 এ রিলিজ হয়েছিল সেকেন্ড পার্টটা, টাইগার জিন্দা হ্যায়। আফটার 6 ইয়ার্স ওটা ডিসেম্বরে রিলিজ হয়েছিল মনে আছে। এখন নভেম্বরে হচ্ছে, প্রায় 6 বছর অপেক্ষা করার পর থার্ড সিরিজটা রিলিজ হচ্ছে। তো চলুন যাই দেখে আসি, তারপর আপনার সাথে দেখা করছি। ইয়েস কি অপশন আছে না, তো আমরা হলে এসে গেছি, সরি সিনেপলিসে ঢুকে গেছি, সিটেও বসে গেছি, খাবারও অর্ডার করে দিয়েছি। আর আমরা একটু লুকিয়ে লুকিয়ে ব্যাগে খাবারও এনেছি। এবার মুভি স্টার্ট হওয়ার অপেক্ষা, অর্ডারও করে দিয়েছি। হ্যাঁ অর্ডারও করেছি, এবার লুকিয়ে লুকিয়ে একটু এনেওছি, কারণ এখানে এইসব জায়গা একটু এক্সপেন্সিভ হয়। তো তাই জন্য এনে, তো আমরা আজকে ফুল অন মুভি এনজয় করব। তারপর বাড়ি চলে যাবো দেখি। কালকে মুভিটা যেটা দেখলাম, আমার তো আমার মার খুবই ভাল লেগেছে। আর আমরা তো সিনেপলিসে গেছিলাম দেখতে, ওখানেও সব সালমানের ফ্যান এসেছিলো। সালমানের যেই স্কার্ফটা যেটা আছে, যেটা গলায়ও পরে থাকে টাইগারে, সেই স্কার্ফ পরে অনেকে দেখছি এসেও ছিল, তার মধ্যে দু তিনটে মেয়েও ছিল যারা ওরকম স্কার্ফ পরে এসেছিলো। আমি ভাবছি আমার একটা কিনলে ভালো হতো, ওরকম পরে যেতাম স্কার্ফ। তো যাই হোক, মুভিটা খুবই ভালো ছিল, এন্টারটেইনিং ছিল। কিন্তু আমার ওপিনিয়নে টাইগারের যে তিনটে পার্ট যে বেরিয়েছে, তিনটে পার্টের মধ্যে বেস্ট হচ্ছে ফার্স্ট পার্টটা, এক থা টাইগার। কিন্তু তার মানে আমি এটা বলছি না এটা খারাপ, এটা তো খুবই ভালো। এতদিন পর মানে ভালো একটা মুভি পেয়েছে সালমান খান,
মনীষ শর্মা অ্যাজ আ অ্যাকশন মুভি ডিরেক্টর ভালোই করেছে, খারাপ করেনি। বাট টাইগারের জন্য সুটেবল ডিরেক্টর হচ্ছে কবির খান, কি বলো মা? কবির খান হচ্ছে সুটেবল ডিরেক্টর। যাই হোক, মনীষ শর্মাও খারাপ করেনি, কিন্তু ওই শাহরুখের যে পাঠানের যে ওই লুকটা, আই এম রিয়েলি সরি টু সে, পুরো ছাপড়ি টাইপের একটা লুক শাহরুখকে পুরো ওরকম লেগেছে। টিঙ্গু মার্কা একটা র এজেন্ট। আর একটা ডায়লগ একটা ওখানে বলে, মানে সালমান শাহরুখকে বলবে শো অফ, একদম ঠিক, শাহরুখ হচ্ছে শো অফে ভরা। এখন আমি দেখছি যখন পাঠান যখন রিলিজ করেছিল তখন কিন্তু আমরা সালমান ফ্যানরা কিন্তু শাহরুখকে পুরো সাপোর্ট করেছিলাম। ইভেন আমি আমার পুরোনো ব্লগেও বলেছিলাম যে আমি খুব খুশি যে বলিউড একটা কাম ব্যাক করেছে, এত ট্রোল করছিল, এত এ হচ্ছিল, আমি সেখানে বলেছিলাম যে আমি খুব হ্যাপি। এখন দেখছি শাহরুখের ফ্যানরা উল্টো পাল্টা বলছে সালমানকে, তাতে কোনো যায় আসে না। আগে থেকেই সালমান অনেক বড় মেগা স্টার, তো শাহরুখের কোনো শাহরুখের একটা ছোট্ট ক্যামিওর কোনো দরকার নেই, বরঞ্চ সালমানের ওকে দরকার পড়েছিল পাঠানের টাইমে। আর পাঠান যে এত বিজনেস করেছে তার মধ্যে আমাদের সালমান ফ্যানদেরও কন্ট্রিবিউশনটা আছে, কারণ আমরাও দেখতে গেছিলাম, তাই না? তো হ্যাঁ, এবার মুভিটা নিয়ে আসি। মুভিটার স্টোরি আছে, অ্যাকশন ভালো আছে, হলিউড মুভির মতন পুরো অ্যাকশন আছে। স্পাই মুভিজ, স্পাইভার্স মুভিজগুলো যে ভাইরাল যে স্টার্ট করেছে, ক্যাটরিনাকে দিয়ে স্টার্ট করেছে একটা টাইগার থেকে, তারপর দীপিকা পাঠানে ছিল। বাট আমি মনে করি ক্যাটরিনার মতন ভালো অ্যাকশন বলিউডে কেউ করতে পারবে না, সে দীপিকাও পারবে না। দীপিকা হচ্ছে অন্য এই জন্য সুটেবল, এই হিস্টোরিক বা পিরিয়ড মুভিজের জন্য ও একদম সুটেবল, দীপিকা পাদুকন। ক্যাটরিনা হচ্ছে অ্যাকশন সিকোয়েন্সগুলো, অ্যাকশন স্টান্টসগুলো পারফর্ম করার জন্য ও হচ্ছে বেস্ট বলিউডে। আর আমি মুভিতে, মুভিকে আমি আউট অফ ফাইভ আমি 4 স্টার্স দেব। হ্যাঁ মা, তুমি কত দেবে? আমি আউট অফ 5 স্টার্স 4.5, 4.5 স্টার্স দেবে। অ্যাকচুয়াল বাপ অফ বলিউড এসে গেছে সালমান খান, যাকে নিয়ে এত ট্রোল করেছিল, রাধে মুভিকে নিয়ে ট্রোল করেছিল, কিসি কা ভাই কিসি কা জানকে নিয়েও ট্রোল করেছিল। আমি মানছি সবার একটা টাইম আসে যেখানে সে ভালো মুভিজ দিতে পারে না, সালমানের মুভিজে কোনো স্টোরি দরকার পড়ে না। আমরা আউট অফ লাভ ওকে দেখতে যাই, আউট অফ রেসপেক্ট ওকে ওর মুভিজ আমরা দেখতে যাই। তো সালমান ফ্যানরা আমরা যথেষ্টই আছি, আমরা আছি বলেই ওকে ওই জায়গাতে আমরা আজ পৌঁছাতে পেরেছি, মানে ও মানে ওর ওই জায়গাতেও পৌঁছেছে আমাদের মতন লয়াল ফ্যান বেস আছে বলে। এখন কি একটু শাহরুখ ওই পাঠান থেকে আর জওয়ান থেকে উঠেছে, জওয়ানে তো কর্পোরেট বুকিং হয়েছিল, প্রোডাকশন থেকে টিকিটস দেওয়া হয়েছিল সবাইকে, তাই জন্য এত বিজনেসটা করতে পেরেছে। আর টাইগার 3-এর ক্ষেত্রে এটা অর্গ্যানিক বুকিং হয়েছে, এখানে কেউ কাউকে টাকা খাইয়ে বুকিংটা করায়নি, তো এটা আমরা একদম প্রাউডলি বলতে পারবো। শাহরুখ ফ্যানরা তো বলবেই যে হ্যাঁ না আমাদের অর্গ্যানিক, ওরা একটু ঢ্যাটা টাইপের আছে, ওরা হচ্ছে ভাঙবো তো মচকাবো না, মানবেও না এনিওয়ে। তো যারা এখন অবধি মুভিটা দেখেনি তারা অবশ্যই দেখুন, আর বিশেষ করে যারা সালমান ফ্যান তা তো অবশ্যই দেখুন, একদম মিস করবেন না। আর লাস্টেরও চমক তো আছেই, একদম লাস্টে আমি বলবো একদম লাস্ট অবধি, যদি যখন লেকে প্রভুকার নাম যখন গানটা শেষ হয়ে যাবে আপনারা উঠে চলে যাবেন না, এইটুকু আমি বলবো, সিটে বসে থাকবেন, আর একটা চমক আপনাদের জন্য থাকবে। তো আর একটা আমি সালমান খানকে আর একটা আমি কথা আমি বলতে চাই, এবার মনের কথা এটা, সালমান আই লাভ ইউ সো মাচ অ্যান্ড আই ওয়ান্ট টু ম্যারি ইউ, বাট আই নো ইউ আর গোনা রিজেক্ট মাই প্রপোজাল, বাট স্টিল আই নিড টু কনভে মাই ফিলিংস ফর ইউ, সো আই হ্যাভ ডান ইট। মা সালমান খানকে বিয়ে করলে কোনো প্রবলেম নেই তো তোমার? হ্যাঁ মা রাজি,
কোনো ম্যাটার করে না, আমিও বলে দেবো কুবুল হ্যায় কুবুল হ্যায় কুবুল হ্যায়, বলো সলমান খান বা আমার মায়ের জামাই হবে, তারপর গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট ছেড়ে কলকাতায় আসবে। তো এনিওয়ে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার জানি না আমি কবে ব্লগ পোস্ট করব। তো সলমান ফ্যানরা অবশ্যই লাইক করবেন, আর যারা সলমান ফ্যানের কাছে যদি আমার যদি ভিডিওটা যদি যায় ছড়ায় তারা অবশ্যই একটু কমেন্ট করবেন যে আপনারা ভাইকে মানে আপনাদের ভাই আমার তো যান কতটা ভালোবাসেন, তাই তো? সো টেক কেয়ার, বাই বাই, আই হোপ সি ইউ সুন বা সি ইউ লেটার।